সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফ্রিজের দুইটি সেকশন থাকে, এক হলো নর্মাল, অপরটি ডিপ। তো ডিপ সেকশনে কোনো রকম বরফ জমেনি, কিন্তু নর্মাল সেকশনে অতিরিক্ত বরফ জমার কারণ কি, এ বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো দেখুন, তার আগে ডিপ অংশে কোনো প্রকার বরফ জমেনি। তো এরকম নর্মাল সেকশনে অতিরিক্ত বরফ জমার কারণটা কি? দেখুন, আপনার ফ্রিজটি যদি খুব শীঘ্রই কোনো টেকনিশিয়ান এসে সার্ভিসিং করে, অর্থাৎ গ্যাস দেয়, তো গ্যাসের পরিমাণ বেশি হওয়ার কারণে কিন্তু অতিরিক্ত বরফ জমে থাকে। তো দেখুন, আমাদের যে কম্প্রেসর আছে, কম্প্রেসরের ডিসচার্জ লাইনেও কিন্তু অতিরিক্ত বরফ জমে আছে। ডিসচার্জ লাইনে যে পাইপ, সেই পাইপটি দেখুন আমরা হিট দিয়ে বরফটি গলানোর চেষ্টা করেছি। তো আপনারাও যদি এরকম সমস্যায় পড়েন, তো অবশ্যই এইভাবে হিট দিয়ে বরফটি গলায় নেবেন। দেখুন, আমরা বরফটি গলায় নিয়েছি। ভিডিওটি বড় হয়ে যাবে, তাই স্কিপ করে দিয়েছি। আপনারা এইভাবে বরফটি গলায় নেবেন। নেওয়ার পরে যেটুকু পরিমাণ গ্যাস বের করার দরকার সেটুকু বের করে দিবেন, পরিমাণ মতো বের করে দিবেন। তারপরে হিটের পরিমাণ দেখে তারপরে আবার সিল করে দিবেন সুন্দর করে। দেখুন, আমরা সুন্দর করে সিল করে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, অবশ্যই একটি লাইক করে দিবেন, এবং আপনাদের ভিতরে যারা সাবস্ক্রাইব করেননি এখনই, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এরকম ভিডিও প্রতিনিয়ত আমরা আপলোড করে থাকি, যাতে আপনাদের উপকারে আসে। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও মূলত এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তীতে আপডেট ভিডিও নিয়ে।